কবিতা যদিও রোমান্টিক, কবি হরেকৃষ্ণ ডেকা। তুমি এক সর্বনাম, কিন্তু তুমি মোর শিল্প। শিল্প শব্দ কবি অগ্রজর দ্বারা ইতিমধ্যে আত্মসাত। দুঃখ নিদিও কবিক, অবিধার পরা রূপকলৈ আরোহণ করে সে কবিত কৃতজ্ঞ। ব্যাকরণ ভেদ করে তুমি মোর থাপনাত, নাম তার হৃদয়। এই শব্দ হেন রোমান্টিক, ক্লাসিকে বিদ্রুপর হাঁহি মারে। কিন্তু যদি হৃদয় নাচে পেখমত, ক্লাসিকও হয় রোমান্টিক, নহলে সি আইরনিত হয় আধুনিক। রোমান্টিকে আইরনিত নিজকে ভেঙুছে, ক্লাসিকে আনক। তুমি শব্দ রোমান্টিক, কিন্তু তোমার শরীর আছে, তার ভূগোলত নদী আছে, উপত্যকা আছে, অববাহিকা আছে, সাগরও আছে। বহু কবিজনে তাত সাঁতুরিছে, ভূগোল মিলিছে কোনো দিগন্ত রেখা। তাত স্বপ্নময় সোধ আছে, সাগরের উপরেদি উড়িবর মন আছে, উপায় আছে। ইকারা চার ভয়ত কেবল দেহা গান গাও, পদ্য গদ্যর দরে কও, কারণ বাস্তব বলেও এক সমতল আছে। শব্দর ভরিরে তাত খোঁজ দিব নোৱাৰি যদিও বাট বলো, তোমার ভূগোলত বাট আছে, সেই বাটে অদর্শিত দর্শনলৈ যাব পাৰি, যার বাবে শব্দ গোটাও আৰু পরিশ্রুত হও। তাক শিল্প বলে কও, কবিতা বলেও, ময়ো এটা সর্বনাম, কিন্তু মই নাথাকিলে তুমিও নাথাকে। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর কোনোৱে নাথাকে। সকলো শব্দই বর্ণনার পুঞ্জীভূত মূর্তিমান, কিন্তু মূর্তির উদ্ভব অমূর্তিত। সেয়ে মই অমূর্তক শব্দ করে আওড়াও, এইদরে ভাল পাও, ভাল পাও। তুমি মই বাক্যত নাথাকে একে ঠাইত, তথাপিও ভালপোৱা হাকুখন আছে, তাত তুমি মই লগ লাগো, আমি দুয়েট গাও। আহ, রোমান্টিক কিনো হল তাতে।